Hey guys, আসসালামু আলাইকুম। OstHire আপনারা সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনার সাথে আমি আসছি জাহিদুল ইসলাম লিডার। তো আজকে OstHire মধ্যে আমরা যে ভিডিও রিঅ্যাকশন করতে চলে আসছি, তো ভিডিওটি হলো ভাইরাল ট্রেন হর্ন প্র্যাঙ্ক 2021। তো আমরা আজকে ভিডিওটি রিঅ্যাকশন করবো, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা। অ্যান্ড এই চ্যানেলের মধ্যে আরও ভিডিও আসবে, সবাই পাশে থাকবা। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল আর বেল আইকন অন করে রাখা যেন সব ভিডিও সবার আগে তোমরা দেখে আসতে পারো। ধন্যবাদ। তো তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, এনজয় করো অ্যান্ড আমার সাথে চলো। তো আজকে ভিডিওটা ইন্ডিয়ান ভিডিও, হিন্দি। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো অ্যান্ড ভাইরাল ট্রেন অন প্র্যাঙ্ক ভিডিও 2021 প্লে। ও মাই গুডনেস, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখলে ভালো লাগবে। ভয়েস রিঅ্যাকশন লোক এট দিস, যে ট্রেনের বদলা যদি ওই বাঁশির হুইসেল দেয় তাহলে কি রিঅ্যাকশন হয়। সবাই প্রস্তুত কমেন্ট করবা যে কার কিরকম লাগছে ভিডিও। হ্যাঁ, কমেন্ট করবা যে ভাই ভালো লাগে না এই সে হামতাম। 1 2 3। ও মাই গড, আসলে মানুষ যদি বাঁচতে চায় তো এরকম করতে চায়। হঠাৎ যদি ট্রেনে এসে যায় তারপরে করো কি করবা, মাথায় কিছু থাকে না, ডোর ছাড়া। পিছে ওই পুরুষ মনে হয় পুকুর করে জানি আবার। 1 2 3। What a reaction! Awesome. সবার বেশিরভাগ মানুষের এরকম হয়ে থাকে যে হঠাৎ যদি ট্রেনে হুইসেল, সবাই আতঙ্কিত এই আওয়াজের সাথে, কিন্তু সবাই পরিচিত না যে হঠাৎ কোন দিয়ে আইসা লাইনচ্যুত হইয়া চলে আসছে। পাবনা, ওইটা বাংলাদেশি ভিডিও, সরি। পাগলখানা পাবনা, সরি, জাস্ট মজা। এমনি পাগলদের জন্য সুব্যবস্থা রয়েছে, পাবনা চাইলে দিতে পারো। আর রিঅ্যাকশন Oh my god. তারা বলতে পারবো না যে কে কি করছে। ভিডিও সবাই শেষ পর্যন্ত দেখো, দেখলে ভালো লাগবে। না আমাদের চ্যানেল মধ্যে এইসব ভিডিও আমরা রিঅ্যাকশন করে রাখছি তোমাদের জন্য, তোমরা দেখে আসতে পারো। পিছে দেখো, পিছে তো দেখো। 1 2 let's go. সবার এক একটা আতঙ্ক, হঠাৎ করে দিয়ে চলে আসে। তোমার সাথে এরকম কাহিনী হলে তুমি কি করো, জবাব চাই কমেন্টে। So thank you everyone, this video কি করে দেখছো এটা তো তোমাদের ব্যাপার। এরকম ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে আরও আছে, সবাই দেখতে চাইলে ভিডিও চ্যানেলের মধ্যে ঢুকতে হবে, ঢুকে দেখে আসতে পারো যে ভিডিও কীরকম।
কী কী ভিডিও আছে। ধন্যবাদ সবাইকে। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল, আমার সাথে থাকো। লিঙ্ক গেম দিন তারপরে খুদা হাফেজ। আসসালামু আলাইকুম। এই ধরনের প্র্যাঙ্ক ভিডিও আছে, সবাই দেখে আসতে পারো।